হ্যাঁ রিং আচ্ছা, এটা মেলের সম্ভাবনা আছে মনে হয় ভাই। দেখতেছেন যে মালা আসতেছে মেল ঝর্ণা পাল, তাই তো ভাই? জি ভাই। আচ্ছা, এটা কতদিন হবে বয়স ভাইয়া? ডিম বাচ্চা করছে, আপনি রেস্টে দিয়ে রাখছেন কতদিন হয়েছে ভাইয়া? রেস্টে আসলে 2-1 মাস। 2-1 মাস রেস্টে আছে না? আসসালামু আলাইকুম পিপল, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো বড় মধ্যে আজকে চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। আর হাটটা মোটামুটি ভাঙা বলে চলে, কারণ শেষ তো, তাই তেমন একটা মানুষজন আসে নাই। তো কিছু কিছু মানুষজন আসছে, কবুতর আসছে, পাখি আসছে, সব কিছু দাম জানার ট্রাই করবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনার দোয়ায়। ভাই দেখতেছি একজন সুন্দর পাখি নিয়ে আসছেন ভাই, লটু না তাই না ভাই? এটা লুটিনো আগে হলুদ লুটিনো দুই প্রকার, একটা হলো কালো চোখ আর একটা লাল চোখ। লাল চোখ, এটা কালো চোখ, এটা তাই তো ভাই? আচ্ছা, এটা কি রানিং পেয়ার ভাইয়া? হ্যাঁ রানিং পেয়ার। আর ডিম সহ মনে নিয়ে আসছেন ভিউয়ার্স? ডিম সহ নিয়ে আসছি। ঠিক আছে ভিউয়ার্স, দুটো ডিম সহ নিয়ে আসছে ভাই। দুই জোড়া। এর আগে দুই জোড়া বাচ্চা করছে তাই তো? হ্যাঁ মোবাইলে ছবি আছে, ভিডিও আছে, মানে হিস্ট্রি সহ নিতে পারবেন আপনারা চাইলে। হ্যাঁ একদম। এই যে ভিউয়ার্স দেখেন দুটো ডিম পারছে। হ্যাঁ, আরো কয়েকটা ডিম পার ভাই। এর আগে কয়টা বাচ্চা পেয়েছিলেন ভাই এই জোড়া থেকে? আমি বাচ্চা নিয়েছিলাম দুইটা করে, চারটা পাইছিলেন না? হ্যাঁ। আচ্ছা, প্রতিবার কয়টা করে ডিম দেবে? 4-5টা করে? 7টা পারে, 6টা পারে, 5টা পারে, এরকম। আচ্ছা, মানে 2-3টা ফুটাই তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই পেয়ারটা ভাই কি ফুল সেটআপ বিক্রি হবে নাকি? হ্যাঁ ফুল সেটআপ। ভিউয়ার্স দেখতেছেন ফুল সেটআপ বিক্রি হবে, হাড়ি সহ, পুরো খাতা সহ। কত দিন ভাই ফুল সেটআপটা ভাই? 1500 টাকা যাইছে। 1500 টাকা ফিক্স না একটু কম বেশি রাখা যাবে? কম বেশি রাখা যাবে, আলোচনা। আলোচনা সাপেক্ষে একটু কম বেশি রাখা যাবে না? আচ্ছা ভাইয়া, এই জোড়াটা যদি কেউ নিতে চায়, আপনার ফোন নাম্বার এবং বাসা লোকেশনটা বলে দেন। ফোন নাম্বার, বাসার লোকেশন হল পঞ্চবটি ধর্ম চাতলার মাঠ। আর ফোন নাম্বারটা ভাইয়া? ফোন নাম্বার 016480400529। নারায়ণগঞ্জে যেখান থেকে ফোন দেখতে থাকেন, ডেলিভারি থেকে সম্ভব ভাইয়া? না, ডেলিভারি 100 টাকা যদি আমার চার্জ করে আমি দিয়ে দিই। নারায়ণগঞ্জ যেখানে হোক না? আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। একটু জোরে কথা বললেন ভাই, যাতে ভিউয়ার্স বুঝতে পারে। হ্যাঁ, দেখতেছি ভাই একটা সুন্দর বেবি নিয়ে আসছেন, কোকাটেলের ঝর্ণা পাল, তাই তো ভাই? জি ভাই। আচ্ছা, এটা কতদিন হবে বয়স ভাইয়া? 15 দিন 20 দিন। 15-20 দিন না? এটা আপনার ঘরের বাচ্চা ভাইয়া? জি ভাই। আচ্ছা, কয়টা বাচ্চা দিছিল ভাই? 4টা। বাকি 3টা সেল হয়ে গেছে না? তিনটা ছেলে একটা আছে। একটা আছে। আচ্ছা, হ্যান্ড ফিডের জন্য পারফেক্ট টাইম। যারা টিম করতে যাচ্ছেন এই বেবিটা নিয়ে টিম করতে পারবেন। আচ্ছা, আপাতত কি খাওয়াচ্ছেন ভাই? নাকি হ্যান্ড ফিড খাওয়াচ্ছেন নাকি বাপ মা খাওয়ায়? হ্যান্ড ফ্রি। হ্যান্ড ফিড খাওয়াচ্ছেন না? কত আছেন ভাই? 1500 টাকা। 1500 টাকা ফিক্স না একটু কম বেশি রাখা যাবে? একটু কম বেশি রাখা যাবে। একটু কম বেশি রাখা যাবে। ভিউয়ার্স যারা সুন্দর পাখিটা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ খুব দ্রুত করবেন, নাহলে শেষ হয়ে যাবে। এটা দেখতেছি ভাই হাড়ির মধ্যে নিয়ে আসছে ডিম সহ। একটা বাচ্চা আসে। ভিউয়ার্স ভাই 5টা ডিম একটা বাচ্চা, তাই তো ভাই? একটা বাচ্চা। এগুলোর কি বাজিকার বলে ভাইয়া? ক্লাসিক। ক্লাসিক বাজিকার। ভিউয়ার্স দেখতেছেন খুব সুন্দর কালার। যারা কালারফুল পাখি নিতে যাচ্ছেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই পাখিটা নিতে পারেন। ভাই ফুল কত যাচ্ছেন ভাই ফুল সেটআপটা ভাইয়া? সেটআপটা 1000 টাকা যাচ্ছে। ফিক্স একটু কম বেশি রাখা যাবে? একটু কম বেশি রাখা যাবে। একটু কম বেশি রাখা যাবে। ভিউয়ার্স একটা বাচ্চা সহ 1000 টাকা দাম চাচ্ছি, একটু কম বেশি রাখা যাবে। ভাইয়া এগুলো যদি কেউ নিতে চায়, আপনার ফোন নাম্বার আর বাসা লোকেশনটা বলে দেন। পাগলা রেল স্টেশন আর ফোন নাম্বারটা ভাইয়া? 01932308227। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। দেখতেছি কি সুন্দর বাজিকার পাখি নিয়ে আসছেন ভাই, সিঙ্গেল এখানে? হ্যাঁ জোড়া আছে, সিঙ্গেল আছে। রানিং জোড়া আছে, সিঙ্গেল আছে না? আর সবগুলো তো রানিং পাখি তাই না? রানিং পাখি। আচ্ছা, এগুলা মেল দেখতেছি ভাই পরিমাণ বেশি। এগুলো কত টাকা ছিল পার পিস? এগুলা আপনি 300 টাকা পিস। 300 টাকা পার পিস পড়বে না? আচ্ছা, আর এখানে যে জোড়াটা বললেন রানিং জোড়া, জোড়া বার্নিশ আছে 1000 আছে আর 600 নিচে 600। এটা কি বার্নিশ না? বার্নিশ। এইটা কোনটা জোড়া ভাই? এর জন্য ওই যে এই যে ভিউয়ার্স দেখতেছেন, এই যে জোড়া, এই জোড়াটা যেতেছে 1000 টাকা বাংলাদেশ, যেটা বলে। আর ওখানে সিঙ্গেল মেল আছে, এগুলো 500 টাকা যাচ্ছে। চাইলে জোড়া মিলে নিতে পারবেন, তাই তো? 600 টাকা জোড়া। 600 টাকা জোড়া। আচ্ছা, 300 টাকা পার পিস চাইছি, 600 টাকা জোড়া। আচ্ছা, এখানে ভাই দেখতেছি কবুতর নিয়ে আসছে কিছু। এটা কি কবুতর বলা হয় জানেন? এটা আপনার বিউটি হুমা নাকি? হোয়াইট বিউটি হুমা। আচ্ছা, রানিং জোড়া। রানিং জোড়া। কত যাচ্ছেন ভাই জোড়াটা? এটা নিতে পারবো 2000 টাকা স্যার। একদম 2000 টাকা। আচ্ছা, ভিউয়ার্স যারা এরকম সুন্দর কবুতর খুঁজতেছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন। আচ্ছা, পাশে আরো কিছু কবুতর দেখতেছি ভাই, রেসার। আচ্ছা, এই দুটো জোড়া নাকি ভাইজান? জোড়া আছে, এই যে ঝর্ণাটা জোড়া। এইটা আর ওই জোড়া না? ফুল কি ভাই অসুস্থ নাকি? না, এগুলা ক্রুজ খাইছে পশমে। আচ্ছা, এই লন্ডিং এটা। আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছিলেন? এই জোড়াটা আপনার 1500 টাকা। 1500 টাকা। আচ্ছা, পাশে দেখতেছি একটা মেল নাকি ভাই? এটা মহিলা না? রানিং মহিলা। কত যাচ্ছেন এটা? 1000 টাকা। 1000 টাকা। এটা রেসারি বলে তাই না? রেসারি এটা। সবজি রেসার এটা। পাশে খাতে দেখতেছি আর কিছু কবুতর এখানে আছে মিলি রেসার আছে। এই যে এইটা ওটা মিলি।
আচ্ছা, এটা রানিং করো নাকি ভাই? রানিং। কত যাচ্ছেন ভাই জোড়াটা? এগুলা হলো আপনার 1500 টাকা। 1500 টাকা। ভিউজ দেখতেছেন খুব সুন্দর কবুতরগুলো, যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এখানে দেখতেছি সবজি রেসার আছে, সবজি জোড়া আছে নাকি? এগুলো সিঙ্গেল। এটা সিঙ্গেল না? হ্যাঁ, না। এটা মেলটা। চাইলে এর সাথে জোড়া দিতে পারবো, তাই তো ভাই? দেওয়া যাবে। আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই? এটা হলো আপনার 1000 টাকা। মেলটা 1000 টাকা যাচ্ছে না? এই গিরিবাজ গুলো কত টাকা যাচ্ছেন? গিরিবাজ গুলো আপনার 300 টাকা পিস। 300 টাকা পিস। এই সিঙ্গেল সিঙ্গেল আছে নাকি? সিঙ্গেল সিঙ্গেল। মেল ফিমেল না, জোড়া জোড়া দিয়ে চাইলে দেওয়া যাবে। আচ্ছা, আর এখানে এটা দেখতেছি ভাই, এটা হ্যাঁ, এটা আবার 500 টাকা। ফিমেল না মেল? নর সিঙ্গেল এগুলো নর। মেল না? আচ্ছা ভাই, ঝর্ণা ওগুলা। ঝর্ণা রেসাল বড় তাই তো? সবজি ঝর্ণা সবই আছে। আচ্ছা ভাইজান, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার এবং বাসা লোকেশন একটু বলে দেন। বেলপাড়া বাজার, ফোন নাম্বার 01677810754। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, একজন সুন্দর জামা পাখি নিয়ে আসেন। জি ভাই। প্রতিহাটে হোয়াইট জামা। জি, এই ডিম বাচ্চা রানিং? ডিম বাচ্চা রানিং। আমি হচ্ছে আপনার গত মাসে এগুলোর বাচ্চাগুলো সেল করে দিচ্ছি। সেল করে দিয়েছেন না? এটা আপনি ফুল সেটআপ দিকে নিয়ে আসেন ভাই, হাড়ি সহ নেস্টিং করা। এই ফুল সেটআপ বিক্রি হবে নাকি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, ফুল সেটটা বিক্রি হবে। জাবার ফুল সেটআপ কত যাচ্ছেন ভাই? যাওয়ার ফুল সেট হবে 1500 টাকা। 1500 টাকা। ফিক্স না একটু কম বেশি রাখা যাবে? আপনার ভিডিও দেখে যদি কেউ কল দেয় সেক্ষেত্রে কিছুটা কনসিডার করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আমার ভিডিও যারা দেখে ফোন দিবেন বা একটু কম পেয়ে যাবে। আচ্ছা, একটা মেল দেখতেছি ভাই, সিঙ্গেল একটা মেল দেখতেছি, রানিং মেল। আচ্ছা, এই মেলটা কত দিয়েছেন ভাই? মেলটা ভাইয়া ফিক্স প্রাইস 250। 250 টাকা। ভিউয়ার্স দেখতেছেন, খুব সুন্দর একটা কালার। মেলটা যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 250 টাকা দাম যাচ্ছে। এখানে ভাইয়ের কাছে লাভবার্ড আছে, এই রেটেরও বলেন নিবি এটা? জি। পায় সমস্যা? হ্যাঁ, ওটা পায়ে সমস্যা আছে, ফিমেলটা। এটা ফিমেল না? হ্যাঁ, ওটা ফিমেল আর গ্রিনটা মেল। আচ্ছা, আমি যতটুকু জানি ভাই, ফিমেলের সমস্যা হলে ডিম বাচ্চা করে না? করা যায়, হ্যাঁ করা যায়। এই ফিমেলটা কত দিয়েছিলেন ভাই? ফিমেল না, এটা পেয়ার তো ভাইয়া, পেয়ার। ও, মানে পেয়ার, এটা মেল না? পেয়ার, এটা পেয়ারটা 3000 টাকা। ও আচ্ছা, ভিউয়ার্স দেখতেছেন, একটু সমস্যার কারণে পেয়ারটা 3000 টাকা দাম যাচ্ছে। এটা তো একটু কম বেশি রাখা যাবে, আপনি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা ফোন ভাইয়া। দিলে আপনার ভিডিও দেখে যদি কেউ আপনার নাম বলে সেক্ষেত্রে অবশ্যই কম রাখবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আমার নাম বলে কম পেয়ে যাবেন ভাইয়া। এগুলো যদি কেউ নিতে চায় আপনি ফোন নাম্বার বাসা লোকেশন বলে দেন। বাসা হচ্ছে ফতলা স্টেশন, নারায়ণগঞ্জ। ফোন নাম্বার হচ্ছে 01949305186। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স এর মধ্যে চলে আসছে হাবিব ভাই পাখি সেটে। অনেক সুন্দর সুন্দর পাখি আছে, ভাইয়ের সাথে কথা বলে দামগুলো জানার ট্রাই করব। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন? আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই। দেখতেছি সুন্দর একটা টেম পাখি, টিয়া পাখি, রিংনেট টিয়া নাকি ভাই? হ্যাঁ, রিং আচ্ছা, এটা মেলও সম্ভাবনা আছে মনে হয় ভাই? মেল এটা। দেখতেছেন মালা আসতেছে, মেল ফুল টেম। এটা টকিং করে ভাই, কথা বলে? হ্যাঁ হ্যাঁ, কথা বলে। কি কি বলে ভাই এটা? মিঠু বলে, বিড়ালটা একটা সিজ দেয়। মানে মাঝে মধ্যে আর কি, ফুল ভাবে দিতে পারে না। ফুল কথা বলে না এখন। আচ্ছা, চাইলে আর কি টেম করতে পারো, তাই তো ভাই? না, ফুল টাইম কথা বলে। মানে কথা শিখাতে পারবে চাইলে। বয়স কম তো। বয়স কেমন হতে পারবে এটার? এই 6 মাস। 6 মাস না? কত দিয়েছেন ভাই এটা? 6000 টাকা। 6000 টাকা। ফিক্স একটু কম বেশি রাখা যাবে? কম বেশি রাখা যাবে। প্রত্যেকটা পাখিতে একটু কম বেশি রাখা যায়। আচ্ছা, ভাইয়ের কাছে একটা আছে, ময়না পাখি আছে, এটা কথা বলার সুন্দর হবে। আমি কিছু নাই দেখতেছিলাম, কথা বলে। এটা বয়স কেমন আছে ভাইয়া? এই যে বয়স দেখতেছেন 1.5 বছর। 1.5 বছর না? এই যে বয়স দেখতেছেন, খুব সুন্দর সুন্দর সুর তোলে এবং কথা বলে। আচ্ছা, এটা মেল না ফিমেল ভাই, বুঝে যায় না, আমি বলা যাবে না। আচ্ছা, কত দিয়েছেন ভাই এটা? 14000 টাকা। 14000 টাকা দাম যাচ্ছেন। আচ্ছা, ভাইয়ের কাছে আরো কিছু পাখি আছে, লোডিনো আছে, আরো অনেক রকমের নিউট্রিশন আছে, অ্যালবিনো আছে। এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল সব? এটা ভাই ভাই হ্যাঁ, সব সিঙ্গেল। রানিং তাহলে জোড়া দেওয়া যাবে, তাই তো? এগুলো জোড়া কত যাচ্ছেন ভাই? 1000 টাকা। পার পিস নিলে 500 টাকা করে। 500 টাকা পার পিস। যেটা নিন, তাই তো ভাই? হ্যাঁ। আচ্ছা, ভিউয়ার্স 1000 টাকা যেটা নেন 500 টাকা পার পিস পড়বে। মানে সুন্দর সুন্দর পাখিগুলো যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এখানে পাশে 5 দেখতেছি ভাই, এগুলো কত করে যাচ্ছেন পার পিস? 350 টাকা পিস। 350 টাকা পিস। এই 2 কেজি যেখান থেকে কিনুন। হ্যাঁ, যেটা নেবে। দেখতেছেন এখানে হিউজ পরিমাণ আছে, মেল ফিমেল আছে, রানিং অনেক কালার আছে। আপনার পাখি যেটা আছে সেটার সাথে মিলিয়ে জোড়া দিতে পারবে। 300 টাকা পিস না? 350 টাকা পিস। 350 টাকা পিস। আচ্ছা, এখানে জোড়া রানিং পাখি দেখতেছি ভাই, আর এইগুলো কি বাজিকার বলবে এটা? বাজিকার ভাই ওই এই নরমাল বাজিকার। নরমাল বাজিকার না? কত আছে ভাই জোড়াটা? 800 টাকা। ডিম বাজা গ্রান্ডে, তাই তো ভাই? হ্যাঁ, ডিম বাসা। 800 টাকা করে। পাশে কাছে দেখতেছি ভাই, এগুলো রানিং পাখি দুটো, তাই তো? এইগুলো কত করে যাচ্ছেন? একই দামে 800 টাকা। 800 টাকা জোড়া। আচ্ছা হাবিব ভাই, এগুলো যদি কেউ নিতে চায়, আর নিচে একটা জিনিস মিস করে গেছি, কুকু পাখি। গু 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া। সাধারণ নাকি আর যেটা নেবে একই দাম। যারা কুকু খুঁজতেছেন সেক্ষেত্রে নিতে পারবেন 700 টাকা জোড়া। হাবিব ভাই, এগুলো যদি কেউ নিতে চায় আপনি ফোন নাম্বার দোকানের লোকেশনে বলে দেন। নাঙ্গল 400 টাকা দেবো বাসমতি। ফোন নাম্বার 013123400। সারা বাংলাদেশে ডেলিভারিতে সম্ভব, তাই তো ভাই? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। একজন সুন্দর ব্ল্যাক জামা দেখতেছি ভাই, নিয়ে আসছেন ফতুল্লাটি ভাই। জোড়াটা কি রানিং ভাই? হ্যাঁ ভাই, একবার ডিম বাচ্চা করছে, এখন মোল্ডিং আছে।
মানে একবার ডিম বাচ্চা করছে আপনি রেস্টে দিয়ে রাখছেন কতদিন হয়েছে ভাইয়া? রেস্টে আসলে 2-1 মাস। 2-1 মাস রেস্টে আছে না? এমন ছেলে নিয়ে বিট করতে হবে তাই তো? হ্যাঁ, বিট অলরেডি মুটি আগাইছে পড়ছে। মোটে অবশ্য না। আচ্ছা তা কত যাচ্ছেন পেয়ারটা ভাইয়া? এই পেয়ারটা শুধু 1500 যাচ্ছি। শুধু 1500? হ্যাঁ আচ্ছা ফিক্স রেটে কম বেশি রাখা যাবে ভাইয়া? হ্যাঁ, আপনার চ্যানেল থেকে ফোন দিলে অবশ্যই কম রাখতে পারবো। ঠিক, আলহামদুলিল্লাহ ভাই, আমার চ্যানেল থেকে যারা ফোন দিবেন একটু কম বেশি পেয়ে যাবেন। আচ্ছা বাসায় গিয়ে এরকম আরো পাখি আছে আপনার নাকি? ভাই ছিল ভাই, এগুলো তো ফেভারিট পাখি আমার, মানে এগুলো অনেক প্রথম কিনছিলাম, এগুলো রাইখা দিছি। এটা অনেক আর কি পাবো না, সেল করে দিতেছি। তাই তো? আচ্ছা ভাইয়া এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার আর বাসা লোকেশনটা বলে দেন। বাসা পঞ্চবটি, ফোন নাম্বার 017-20-95-50-10। সারা নারায়ণগঞ্জের মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব তাই তো ভাই? হ্যাঁ ভাই। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।